ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, এখন হচ্ছে বিকাল 5টার মতো। আর এই তো আমি চা বসিয়ে দিয়েছি এখানে, বিকালে চা খাবো। আর আজকে তো দিনে শ্যুট করতে পারিনি, তো বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে তো ব্লগের শুরুতে দেখালাম যে ফ্রিজ থেকে মাছ বের করলাম। সকালে মাছ নেওয়া হয়েছিল, তো মাছটা দুপুরে রান্না করিনি, তার জন্য এখন রাত্রেবেলা মাছটা রান্না করব। তো আমি চা খেয়ে তারপর এগুলো মানে রান্না করতে রেডি করব সব কিছু। তো এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু জলে ভিজিয়ে রাখলাম। আর মাছটাও মানে ঠান্ডা কেটে যাবে, তার জন্যই রেখেছি জলে ভিজিয়ে। তো চাটা খেয়ে তারপর ধুবো। তো চলুন আমি চাটা খেয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। আগের দিন শসা কেনা হয়েছিল, তো শসাটা আর ফ্রিজে রাখা হয়নি। ফ্রিজে ইচ্ছা করে রাখিনি, যে মেয়ে সময়ে খেতে চায়, তো ঠান্ডাটা কি করে দেবো, ওর জন্য আমি বাইরে রেখেছিলাম। তো একটা শসা কেমন পচে গেছে, তো ওটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। আর এই মৌসুমি লেবু আর পেয়ারাগুলো একটা ডালিতে রেখে আর বেডরুমে রেখে দেবো, ওয়ার্ড্রপের উপরে। আর একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে মানে টিকটিকি আরও পোকামাকড় সব মানে ঘোরাফেরা করে, তো খারাপ লাগে। মানে খাবার জিনিসে ওগুলো পোকামাকড় চাপলে কেমন যেন লাগে, বাচ্চাদেরকে খেতে দিতে মানে দেওয়া যায় না। তো এই রুমে এসে আমি ওয়ার্ড্রপের উপরে রেখে একটা মানে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে পোকামাকড় যেন না বসে, তার জন্যই। আর এই যে আমার চা ফুটে গেছে। আর আগের দিন হাজব্যান্ড মিষ্টি এনেছিল, তো সেগুলোই ফ্রিজে রাখতে ভুলে গেছি। তো ফ্রিজে রেখে দিতে হবে, না হলে আবার নষ্ট হয়ে যাবে। তারপর চাটা খাওয়ার পর আমি মাছটা ধুয়ে নিয়েছি। আর এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, এবার রান্নার কাজে লেগে পড়ব। তো চলুন, এখানে 1 কেজি মতো রুই মাছ আছে। তো মাছটা বেশ বড় বড় আছে, খেতে মনে হয় ভালোই লাগবে, টাটকা রুই ছিল। তো চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের একটা করে লাইক আমাকে অনেক মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে এবার ভেজে নেওয়ার পালা। তো আমি কড়াই বসিয়ে দেব। আর মাছটা আজকে আলু আর টমেটো দিয়ে রান্না করব ভাবছি, আলু টমেটো দিয়ে খুব খাওয়ার ইচ্ছে করছে। আর আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। তারপরে এই যে চলে এসেছি, একটু মেয়েকে স্যারেলাক্স খাওয়াবো, তার জন্য জল গরম করছি। মেয়েকে খাওয়ানোর পর চলে এসেছি আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসাতে এসে দেখলাম যে তেল ছিল না, তো হাজব্যান্ড তেল এনে দিল আর হলুদ এনে দিল। হলুদও আমার ছিল না, তার জন্য আমি হলুদটা ভালো করে মানে প্যাকেটগুলো কেটে রিফিল করে নেব দুটো কৌটাতে। আর এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হতে দেব। এই তো আমার তেল কষকষে গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো এর মধ্যে। তারপর মাছ ভেজে নেব এক এক করে।
এই কড়াইটাতে রান্না করতে বেশ ভালো লাগে, মানে ধরে না, এত সুন্দর কড়াই আমার। তো ভাবলাম যে চেঞ্জ করব না, এটা চেঞ্জ করতে চেয়েছিলাম, তো চেঞ্জ করব না, কারণ এখন তো ভালোই আছে। ফালতু টাকা অপচয় করে তো আর লাভ নেই। তো এতেই যখন আমার রান্না ভালো হচ্ছে, মানে লেগে যায় না, খুব সুন্দর রান্না হয়, ভাজাভুজি খুব ভালো হয়, তার জন্য আমি এটা চেঞ্জ করতে মানে ইচ্ছা করছে না। আসলে কি বলুন তো, মানে কোনো জিনিসের অপচয় করে বিলাসিতা দেখানো আমার একদম পছন্দ না, আর দেখাতেও চাই না। আমার যেটা আছে ওটাতেই আমি খুশি আছি, তার জন্য আমার একদমই ইচ্ছে নেই চেঞ্জ করার। আমার 3টে কড়াই আছে, একটা নন স্টিকের আছে, আপনারা হয়তো দেখে হবেন, আমি এর আগে রান্না শেয়ার করেছি, চিকেন রান্না। আর 2টো কড়াই, এগুলো লোহার কড়াইগুলো 2টো আছে, তো ফালতু চেঞ্জ করব না ভাবছি, রেখেই দিয়েছি। তো যাই হোক, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে টমেটো আলু দিয়ে রান্না করব আপনাদের বললাম, তো আমি সব মশলাগুলো কেটে নিয়েছি ডাইনিংয়ে বসে। আর এই যে আপনাদের দেখালাম, মশলাগুলো আমি করে নেব। টমেটোও কাটা হয়ে গেছে, এবার শুধু আলু কাটবো, আলু কাটলেই হয়ে যাবে। আগের দিন ব্লগে মুসলিম ডায়েরি আর জিমিয়াস কিচেন চ্যানেল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে 2জন। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এইভাবেই পাশে থাকবেন আশা করি। আমার সবগুলো মাছ ভাজা কমপ্লিট, এবার একে একে সব তুলে নেব। আর ওদিকে আমার আলু কাটা হয়ে গেছে, দেখুন জলে ভিজিয়ে রেখেছি, আলুগুলো কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার তেল গরম, মানে গরমই আছে, এখানে আর তেল দিলাম না, তেলে শুধু দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে আলুটা আমি ভেজে নেব ভালো করে, লাল লাল করে, একটু লবণ আর হলুদ দিয়ে। এই তো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে হালকা সিদ্ধ হয়ে যাবে। আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এটা মশলা দিয়ে দেব, যেগুলো আমি পেস্ট করে রেখেছি। এখানে আছে 2 কোয়া রসুন, আর আদা আছে 1 ইঞ্চ আদা, আর 2টো পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর 4টে কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে গুঁড়ো মশলা দেব আমি। জিরেটা আমার গুঁড়ো ছিল না, জিরে গুঁড়ো, তার জন্য আমি মশলার মধ্যেই গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, মানে বেটে নিয়েছি জল দিয়ে। আর আমি এখন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হয় না, কালার হয়, তার জন্য এটা দিলাম। আর ধনে গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য আমি দিতে পারিনি, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার নেই। তারপর দিয়ে দেবো এতে হলুদ। হলুদ আমি অল্পই দিয়েছিলাম আলু ভাজার সময়, আর 1 চামচ হলুদ দিয়ে দেবো। তারপর মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি, এই যে এখানে কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরিয়ে আসে। আর পাশে আমি ইন্ডাকশানে জল গরম হতে দিয়েছি, আমি তরকারিতে গরম জল দিই, আপনারা জানেন, আর আপনারাও দিবেন গরম জল তরকারিতে, যে কোনো তরকারিতে গরম জল দিলে খেতে
খুব সুস্বাদু হয়। আর এই তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আলুগুলোকে সেদ্ধ হতে দেব। হালকা আলু সেদ্ধ হবে, তারপর টমেটো দেব। টমেটো দিয়ে তারপর মানে টমেটো আলু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে আবার মাছগুলো সেদ্ধ করে দিব। আমি অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে রান্না করে নিয়েছি ভালো করে। তো চলুন, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।